প্রিয় দর্শক শ্রোতা, আজ আমি আপনাদেরকে ভারতীয় নৌবাহিনী সম্পর্কে একটি সংক্ষিপ্ত ধারণা দিব। কোনো প্রকার স্কিপ ছাড়াই সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। ভারতীয় নৌবাহিনী হচ্ছে ভারতের সামরিক বাহিনীর একটি নৌ বিভাগ। ভারতের রাষ্ট্রপতি ভারতীয় নৌবাহিনীর সর্বাধিনায়ক। ৫,০০০ নৌবৈমানিক শাখা সদস্য ও ২,০০০ মেরিন কমান্ডো সহ প্রায় ৫৮,৩৫০ জন সক্রিয় সেনাকর্মী সম্বলিত এই নৌবাহিনী বিশ্বের চতুর্থ বৃহত্তম নৌবাহিনী। ভারতীয় নৌবাহিনীতে বর্তমানে ১৫৫টিরও বেশি যুদ্ধজাহাজ রয়েছে, যার মধ্যে উল্লেখযোগ্য একমাত্র বিমানবাহী রণতরী আইএনএস বিক্রমাদিত্য। আইএনএস অর্থ হচ্ছে ইন্ডিয়ান নেভি শিপ, আর বিক্রমাদিত্যের অর্থ হচ্ছে সূর্য। ভারতীয়রা যেহেতু সূর্যকে একটি দেবতার মতো মনে করে, তাই আইএনএস বিক্রমাদিত্য হচ্ছে দেবতার মতোই নির্ভীক। এই এয়ারক্রাফট ক্যারিয়ার ভারতীয় নৌবাহিনীতে ২০১৩ সালে যোগ দেয় এবং একে ভারতের উজ্জয়িনী শহরের পৌরাণিক সম্রাট বিক্রমাদিত্যের নামেই নামকরণ করা হয়। ১৯৯১ সালে সোভিয়েত ইউনিয়ন ভেঙে যাওয়ার পর রাশিয়া প্রবল অর্থনৈতিক চাপে পড়ে যায় এবং সেই অর্থনৈতিক মন্দা কাটাতেই $২.৩৫ বিলিয়ন বিনিময়ে রাশিয়া তখন ইন্ডিয়ার নিকট এই এয়ারক্রাফট ক্যারিয়ারটিকে বিক্রি করে দেয়। আইএনএস বিক্রমাদিত্যের পূর্ব নাম ছিল অ্যাডমিরাল গর্সকভ। এটি রাশিয়ার সার্গে গর্সকভের নাম অনুসারেই নামকরণ করা হয়েছিল। এয়ারক্রাফট ক্যারিয়ারটির নির্মাণ কাজ শুরু হয়েছিল ১৯৭৮ সালের ১৭ ফেব্রুয়ারি এবং এটি রাশিয়ান নৌবাহিনীতে প্রথম কমিশন লাভ করেছিল ১৯৮৭ সালের ১১ ডিসেম্বর। সোভিয়েত ইউনিয়ন ভেঙে যাওয়ার পর রাশিয়া এটিকে ১৯৯৬ সালে কমিশন বাতিল করে দেয়। এয়ারক্রাফট ক্যারিয়ারটি দৈর্ঘ্যে ২৩৩.৫ মিটার অর্থাৎ ৯৩০ ফুট এবং প্রস্থে ৫৯.৮ মিটার অর্থাৎ ১৯৬ ফুট। সর্বোচ্চ গতিবেগ ঘন্টায় ৩০ নটিক্যাল মাইলেরও বেশি অর্থাৎ প্রতি ঘন্টায় সমুদ্রে ৫৬ কিলোমিটার পথ যেতে সক্ষম। এবং কোনো প্রকার সমুদ্রের তীরে না এসেই একটানা সর্বোচ্চ ৪৫ দিন পর্যন্ত সমুদ্রে সার্ভিস দিতে পারে। এছাড়াও প্রয়োজনীয় অস্ত্র গোলাবারুদ সহ সর্বমোট ২৬টি ফাইটার বিমান ও ১০টি অ্যাটাক হেলিকপ্টার সহ ১১০ জন অফিসার ও সর্বোচ্চ ১৫০০ সৈন্য বহনে সক্ষম এই এয়ারক্রাফট ক্যারিয়ারটি। এয়ারক্রাফট ক্যারিয়ারটি ভারতীয় নৌবাহিনীতে ২০১৩ সালের ১৬ নভেম্বর কমিশন লাভ করে এবং ২০১৪ সালের ১৪ জুন থেকে প্রথম কার্যক্রম শুরু করে। তার পূর্বে ভারতীয় নৌবাহিনী এটিকে নিজেদের মতো করে মডিফাই করে নেয়। বর্তমানে আইএনএস বিক্রমাদিত্য ২৬টি মিগ-29K সিরিজের ফাইটার বিমান ও ১০টি অ্যাটাক হেলিকপ্টার সহ ভারত মহাসাগরে সার্ভিসে রয়েছে। এই বিমানবাহী রণতরীটি ছাড়াও ভারতীয় নৌবাহিনীতে আরও বহু ধরনের যুদ্ধজাহাজ ও সাবমেরিন রয়েছে, সেগুলোর তথ্য জানতে সাথেই থাকুন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। বর্তমানে ভারতীয় নৌবাহিনীতে কর্মরত থাকা নৌযানগুলোর মধ্যে একটি বিমানবাহী রণতরী সহ ১১টি ডেস্ট্রয়ার এবং ১৪টি ফ্রিগেট রয়েছে। এছাড়াও একটি পারমাণবিক শক্তিচালিত সাবমেরিন ও একটি ব্যালিস্টিক মিসাইলবাহী সাবমেরিন সহ আরও ১৩টি ডিজেল চালিত অ্যাটাক সাবমেরিন রয়েছে। এছাড়াও ২৩টি করভেট ও ৪টি মাইন প্রতিস্থাপনকারী জাহাজ সহ টহল যান রয়েছে আরও ১০টি। ভারতীয় নৌবাহিনী এ পর্যন্ত অনেকগুলো যুদ্ধে সরাসরি অংশগ্রহণ করেছে। এর মধ্যে উল্লেখযোগ্য ভারত-পাকিস্তান যুদ্ধ ১৯৬৫ এবং ভারত-পাকিস্তান যুদ্ধ ১৯৭১। এছাড়াও কার্গিল যুদ্ধ ১৯৯৯ সালে সরাসরি অংশগ্রহণ করেছিল। এক কথায় বলা যায় ভারতীয় নৌবাহিনীর গুরুত্ব অপরিসীম। আজ এ পর্যন্তই। পরবর্তীতে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।